বিসমিল্লাহ। আগে কি করে গে ফুল ফেলাবো এগুলো কয়েল বুঝছো বরাবর হয় এগুলো স্টার্টিং থেকে আলম বলো না ফার্স্টঘাটের থেকে কোথায় এগুলো 5 মিনিট লাগবো 10 মিনিট 15 মিনিট লাগবো আর লাগবো না মানে বগর বগর করে আমরা কোন এখানে তো ঠান্ডার সিজন তাও ফ্যানের কয়েল চলে ঠান্ডার দিন গরমের দিনে তাও হালকামি পাবেন অ্যাড্রেস তো করে দেয় চাপড় সিনেমা হলের সামনে আপনারা আসবেন আর নিয়ে যাবেন দেখতেছেন তো কেউ করাই করতেছে ঠান্ডার দিনেও পাবেন ঠান্ডার দিন আমরা গরিব মানুষ কম দামি মোবাইলে ভিডিও বানায় তা আপনারা দেখেন না স্যামসাং যেটা মোবাইল দিয়ে ভিডিও বানায় তাও যদি না দেখেন তাহলে কে ভাববো এত গরিব মানুষ দোকানের মাল নাই দোকানের মাল নাই যে দোকান দেখেন কাম ভালো কাম ভালো এই যে মালান দোকানি না মালানের পানা এই যে দোকান দোকান ভিতরে যা মানুষ আসে না এই যে
দেখতেছেন তো কেবা দোহান দেখতেছেন না? এই যে ফ্যান, এই যে একবার যে ভাড়া নিব আর কিছু ভাড়া আসা লাগবে না, টাইম গ্যারান্টি। একবার যে বানাবো কয়েল আর বানার লাগবে না, একবার লাইফ টাইম গ্যারান্টি। এমন হলো দেখবেন, বেশি বেশি করে দেখবেন। মানুষ কিছুগুলো মানুষ মানে কি জানেন, গরিব দোকান দিলে মানে মানুষের পছন্দ হয় না, কিন্তু গরিব দোকানের কাম ভালো, ছোট মোটো দোকানের কাম ভালো, তারা কোনোদিনও কাম ডুপ্লিকেট করে না। এই যে ঠান্ডার দিনে তাও ফ্যান নেই, দেখছেন? বলে আমরা ভাই, আমরা 10 জনকে কই আমাদের শুধু লাগে কাস্টমার, খালি কাস্টমার লাগে, কাস্টমার। ওই যে কাস্টমার এসে বসে আছে, ঘরের মধ্যে বসার জায়গা নাই। দেখেন ওই যে আর ওই যে মিশিং আছে ওগুলো দেখা হয়, এই যে মেশিন আছে, এই যে দেখেন, এই যে যাতায়াতের উপরে ওঠে, এই যে খোলা মিশিং, ফ্যানের সাপে খোলা মেশিন, কি জানি মেশিন আমি জানি না, নাম কহে না। এই যে দেখেন প্রেশার মেশিন, প্রেশার নাগলি এসে নিবেন। আর ওই যে ওটা দেখা টেবিল ফ্যান মানে না, মোটর বানিয়ে না, মেশিন। এই যে দেখেন, এই যে ঘোরা মধ্যে এমনি কি হয়, দেখছেন? এই যে নাম্বার ওঠে, এই দেখছেন? দেখতে তো পাইতেছি নি আপনারা, অ্যাড্রেসটা দিয়ে দেবো তো আসবেন। এই যে দেখছেন, এই যে এখানে ফোন নাম্বার দেওয়া হবে, আপনারা এসে নিয়ে আসবেন, দেখবেন কোনটা ভালো, এসে নিয়ে যাবেন। আর আমারও একটা চ্যানেল আছে, ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবো, করে দিবেন বাস। দেখেন কি সুন্দর হচ্ছে, দেখেন কি সুন্দর হচ্ছে, দেখছেন? একদম ফিনিশিং। ফিনিশিং হয়ে গেছে। এটা 56 ইঞ্চি ফ্যানের কয়েল, কিন্তু এটা আমি তো দেখি না, 1.5 জিবি করে পাওয়া যায়। আমি ভিডিও দেখি না, দেখি না তো, ফিল্ম দেখি না তো। খুব কষ্ট করে ভিডিও বানায়, যেটু মোবাইল দিয়ে করেছি কি সাপোর্ট করবেন। দেখেন আপনাদের ওখানে কত কষ্ট করছি, আপনি করে জান দেখে কত কষ্ট করতেছি, দেখছেন?
টেবিল ফ্যান, সিলিং ফ্যান, স্ট্যান্ড ফ্যান, ওয়াল ফ্যান। এনে টেবিল ফ্যান, স্টিং ফ্যান, সব ফ্যান পাওয়া যায়। এই যে কাস্টমার আছে দেখছেন, কাস্টমার এসে খাড়া আছে, এই যে কাস্টমার এসে খাড়া আছে, বসার জায়গা নাই দেখে দেখতেছেন। ওপরে এসে নিবেন, দেখবেন ভালো করে। আরো মাত্র 3টা কাঠ আছে, তাই শেষ হবো। চার্জ দেওয়া হচ্ছে 430। 430, এখানে হলো 430। বুঝছেন, এখানে অন করে দিলে অন হবে, অফ করে দিলে অফ হবে, একলাই অফ হবে। তেরো মিনিট। একটাই গাটা আছে দেখতে পাচ্ছেন না? দুইটা আছে, দুইটা ভুল হয়ে গেছে। অন হয়ে গেল, এখন এবে 2টা কাঠ পুরা হবে। আমার এখানে আরেক রকমের কয়েল বানানো হয় সিলিং ফ্যানের, যে কোনো ফ্যান হোক এখানে আপনারা পাওয়া যাবেন আসলে। মেলা মিনিট আছে, একটা আছে না? দেখে মিচিং এর ভিতরে তালা খোলা যায়, এখানে কি আছে দেখে দেয়। এখানে মানে এই যে খুলে ওখানে ডাই আছে, ডাই আছে, ডাই গুলো পাওয়া যায়। এই যে এবার ভিতরে দেখেন, দেখা দিতেছি, এই যে দেখতেই পাচ্ছেন। তালা মারে দিব, তালা মারে দিতেছি। ও ভিডিও দেখবো না আমরা ক্যামেরা দিয়ে ভিডিও বানাই, ক্যামেরা এই ক্যামেরা
ওয়ালটা অনেক বড় একজনে ক্যামেরা আনলো, ক্যামেরা দিয়ে করতেছি, ডিএসএলআর দিয়ে করতেছি, অল্প সাপোর্ট করবেন। এই যে ডিএসএলআর দেখবেন, এই যে ডিএসএলআর, এই যে দেখছেন গরিব মানুষের ডিএসএলআর কি কম। এই যে ফুটাটা দেখতেছেন না, এই যে ফুটা, এই যে ফুটাটা, এই যে ওটা দিয়ে করতেছি আনকন। ডিএসএলআর হয়ে গেছে, খিল ডুবা দিচ্ছে, ছেড়ে দেওয়া হবে। এই যে বেশি বড় করি না, ইসে না